ও মা গো, ও বাবা গো, আমার শালা মেরে ফেললো, আমার মেরে ফেললো। এই বৌমাকে মারলি কেন? এই সুমন্দি, এই সরে বাচ্চা, বৌমাকে মারলি কেন? তুমি বেশি গাড় পাকামো করো না বাবা, ও এখন অন্য জায়গা থেকে মারি এলো। এই কি মারি আনলো, কি মারি আনলো? এই কি মারি আনলো রে? জানো না হে কি মারি আনলো? মেয়েদের ভিতরে কি থাকে আর কি মারাই তুমি জানো না? আবে শালো, ওটাই তো শুনতে চাচ্ছি, কি মারি আনলো? ওই তো ওই ওটা কেলা চোদা মিনছে। কেন তুমি বাবার সামনে মিথ্যে কথা বলছো? এই আমি মিথ্যে কথা বলছি? হ্যাঁ, এই 2 ঘন্টা 3 ঘন্টা তুই কোথায় গিয়েছিলি? হ্যাঁ, আবার বাড়িতে মোবাইল এসেছে, মোবাইলে ফোন এসেছে, ফোনে ওই পারে থেকে বলছে যে কেমন লাগলো, খুব আরাম লাগলো। এই খান কি? হ্যাঁ বলো বৌমা, তুমি যদি এরকম কাজ করে থাকো, খালি খুব অন্যায় কাজ করেছো। এরকম কাজ করেছো তুমি? বলো। অন্যায় মানে চরম অন্যায় করেছে। চুপ কর শালো, আমি তো কথা বলছি নাকি? ঠিক আছে, তাহলে তুমি বলে দাও আর যেন কোনোদিন না মারিয়ে নিয়ে আসে, ঠিক আছে? শোনো বৌমা, একটা কথা বলি, এই বাড়িতে আমরা তিনজন, এই 3 মাথা না, 3 মাথার কুমাথা, এই জন্যই আমাদের বাড়িতে অশান্তি হচ্ছে। তুমি কালকে সকালে গিয়ে তোমার মাকে নিয়ে আসবে, 4 মাথা হয়ে যাবে, তাহলে আর অশান্তি হবে না, ঠিক আছে বৌমা? ঠিক আছে বাবা, তাই হবে। তুই আবার আমার মুখ পানে তাকাচ্ছিস কেন শালো? তুমি বাবা না কলঙ্ক, বাবা নামের। তুমি শালা এরসুদা বাবা। তুমি কোনে বৌমার সাথে ঝগড়া বেঁধেছে, বৌমাকে শাসন করবা না বৌমার মাকে নিয়ে টানাটানি করছো? হ্যাঁ, তুই চুপবে কেন চোদা? ও বৌমা যা করেছে কোনো ব্যাপারই নাই, ওগুলো বুঝতে পেরেছিস? এত বড় একটা শোল মাছ দিয়ে খালটা মারিয়ে আনলো আর এটা কোনো ব্যাপারই নাই। তুই কি নিজের চোখে দেখে এসেছিস যে বৌমা খালটা মারিয়ে আনলো? বোকাচোদা, তুই কি নিজের চোখে দেখেছিস? বোকাচোদা, এরম এত বড় একটা ইনজাম দেখাচ্ছিস বৌমার উপরে? আমার ইচ্ছা হয় তোমার এই মাথাটাই চলার কাঠ দিয়ে মেরে মাথাটা দুভাগ করে দিই। খবরদার এমন বাজে কথা বলবে না। যে তোমার জন্ম দিয়েছে তার নামে কোনোদিন এরকম বাজে কথা বলে? উলি বাবালে বাবালে বাবালে, মার থেকে মাসির দরদ বেশি জানো। ঠিকই বলছো রে বৌমা, তোর কাছে তো বাবা হয়ে কোনোদিন সম্মান পেলাম না রে আমি। এক বস্তা মান সম্মান কিনে তোর গাড়ি দিয়ে দেবো। তোর যে কত মান সম্মান নিয়ে শখ, আমি শখ মিটিয়ে দেবো। আর শুনলে মাগি, তোরও একটা বলে দিই, তুই যদি আর কোনোদিন ওই খালকে মারাতে যাস না, তোর ওই জিসিপি সুর দিয়ে ওই খালকে আমি চিড়ে দেবো, বুঝতে পেরেছিস? তুই শোবে শালো, শালো গাড় পাকামো করছে। এই শালা বাবার জন্য বউ শাসন করা যায় না, শালা একদিন বউ শাসন করতে দেয় না। ও বড় হলাওলা হয়ে উনি বউ শাসন করা, অর্ধেক রাত্রে মার খেয়ে বোর হাতে বাবাকে যা জায়গাতে গিয়েছো, উনি আবার বউ শাসন করবে? এই শো বুকাচোদা, শো। এই যাবে শোবে, যা, আবার চিন্তা মারাচ্ছে। বাবা চোদা বাবা, তোর মতন কাপুরুষ বাবা এই প্রথম দেখলাম। আমার শাশুড়িকে পাবার লাগে? শালা বাবা চোদি বাবা, তুই বৌমাকে কিছুই শাসন করছিস নে। শোবে শালা, শোবে, না তো তোর গুদুম করে দেবো। ওইটাই তো তুমি শিখেছো, কিছু বললেই গুদুম করে দেবা। শোবে আর কপালে, অনেক রাত হয়ে গেছে, সে পর। তুমি তোমার ঘরে গিয়ে শোবে, যাও, আমি ঠিক টাইম হলে আমি শুচ্ছি। বোমা, ও বোমা। হ্যাঁ বলুন বাবা। বোমা শুয়ে পড়ো, আর সকাল হলেই আমার কাছে চলে যাবে, গিয়ে 500 টাকা দেবো, নিয়ে যাবে তোমার মাকে, গিয়ে নিয়ে চলে আসবে। ওই ছড়া যাবে না গেলে তুমি একাই চলে যাবে, গিয়ে তোমার মাকে নিয়ে চলে আসবে, ঠিক আছে? আচ্ছা তাই হবে, ঠিক আছে বাবা। আমি শুতে চললাম, আর যেন অশান্তি না শুনি, ঠিক আছে? এই ওখানে আবার থপ করে বসে কেন? যা গিয়ে শোগা। তুমি শোগা, আমি শোবো না। তুমি আমাকে মারলে আমি কিসের জন্য শোবো? আমি কি শোবো না? হ্যালো খান মারানি মাগি, তুই পরের ছেলের সাথে দেখা করতে যাবি কেন? হ্যাঁ, কিসের জন্য দেখা করতে যাবি? তুমি ফালতু বকো না, আমাকে জ্বালাবে না কিন্তু। আমি ঘুমাচ্ছি, তুমি জ্বালাবে না, ঠিক আছে? তুমি ঘুমাবে যাও। কত ভালোবেসে তোকে বিয়ে করলাম, আর এই ভালোবাসার একটু চিটুপুটাও তুই দিলি নে। হ্যাঁ, মূল্য দিলি নে তুই। তুমি চুপ করে শো, তোমার সাথে আমি ফালতু বকতে চাই না, একটু বকবো না। কাকে বুঝাচ্ছি আমি? তুই আছে সেই কুকুরের লেজ যতই টানো সেই বেকা হয়ে যাবে, সেই ছেলা তুই বেকাই হয়ে যাবি। তোমার তো ভাব দেবে না আমাকে নিয়ে, তুমি শোকে যাও। ওই বেকা লেজ যদি আমি সোজা না করতে পারি না, আমি গোড়া থেকে কেটে দেবো। আমি এমনই ছেলে, বুঝতে পেরেছিস? বললাম না তোমাকে শুতে, আবার কি বাবাকে ডাকবো নাকি? নালো, আর ডাকতে হবে না, আমি শুচ্ছি। নিচেই বসে বলে কেন? নিচেই শোবে নাকি? ওপরে কি করবো? হ্যাঁ, তুই তো ওপরে শুচ্ছিস না, তুই তো আমার ওপরেই শুচ্ছিস না, আমি কি করে শোবো? আমি আজকে থেকে নিচেই শোবো। আমি ভেবেছিলাম তুই প্রথম স্বামী ছেড়ে দিয়ে যাক দ্বিতীয় স্বামী ধরলি, আর দ্বিতীয় স্বামী ছেড়ে দিয়ে দেখলাম আমার সাথে বিয়ে হলো, আমার সাথে মনে হয় সুখী থাকবি, কিন্তু তাও তুই অন্য ছেলের ফক করে পড়ে গেলি। আমার কি হবে? কি পোড়া কপাল নিয়ে এই দুনিয়ায় এসেছিলাম ভগবানই জানে। কত ভালোবেসে তোকে বিয়ে করলাম, আর একটু সুখ পেলাম না। তুই তো আমার বউ, তাও তোকে কত ভালোবেসে বিয়ে করলাম, তাও তুই আমার সাথে বিশ্বাসঘাতক করলি। তুই একবার ভেবে দেখলি না তোর মৃত্যুর পরে কি হবে? তুই তো কিছুই ভাবলি না রে। আমি তো স্বামী, আমি তো সব জানি। আমি তো পুরুষ মানুষ, জানিস বউ? তুই যখন ওই পরপুরুষের কাছে শুস, আমার এই জাহানটা চিরফিট হয়ে যায়, আমার জাহানের ভেতরে জ্বলে যায়। তোরা ভাবিস যে আমি অন্য কারোর সাথে করে আইবো, কিন্তু আমার স্বামী জানতে পারবে না। কিন্তু জানলে কি হয় তুই তো জানিস। তোরা তো এইটা ভাবিস যে আমি পরপুরুষের কাছে সত্যি নতুন সাঁতার পাচ্ছি, খুব আনন্দ হচ্ছে, কিন্তু এটা ভাবিস না যে আমার স্বামীর কি হবে।
তোরা তো এইটা ভাবিস না যে আমার এই খালে নতুন শাটার ঢুকলে আমার স্বামী যদি জানতে পারে এই স্বামীর বুকটা চিরে খান খান হয়ে যাবে, সেটা তোরা ভাবিস নি। তোরা ভাবিস যে নতুন শাটার পাচ্ছি, খুব মজা হচ্ছে, কিন্তু স্বামীর শাটারের কথা তোদের ভুলে যাস। আরে বউ, এখন বুঝতে পারছি নে, কিন্তু পরে বুঝবি। মরবি নে, মরবি মরবি, যখন মরবি তখন বুঝতে পারবি কত ধানে কত চাই। তখন যখন ভগবান জিজ্ঞেস করবে তখন তোরা বলবি যে আমরা স্বামী থাকতে পর পুরুষের সাথে ফষ্টি নষ্টি করে তাই এসেছি। তখন বুঝবি যে একটা স্বামীর কত কষ্ট। আমি জানতাম না তোর এত সুন্দর চেহারার ভিতরে একটা কুৎসিত লুকিয়ে আছে, কুৎসিত চেহারা লুকিয়ে আছে। আমি কখনোই জানতাম না রে বউ, আমি কখনোই জানতাম না। আমি যদি আগে জানতাম তাহলে এই পাপের সাগরে কোনোদিন ডুব দিতাম না, কোনোদিন ডুব দিতাম না রে বউ, কোনোদিন ডুব দিতাম না। ভেবেছিলাম তোমার প্রথম পুরুষ, প্রথম স্বামী আর দ্বিতীয় স্বামী ওরা নাই ঢ্যামনা ছিল, তুমি তার জন্য সুখ পাওনি। আমি ভেবেছিলাম যে আমার কাছে হয়তো সুখ পাবে, ওই জন্যই তোমাকে বিয়ে করেছিলাম, কিন্তু তুমি আমাকেও আস্ত রাখুনি। কেন কেন বলো বউ, কেন তুমি এরকম করলে আমার সাথে? ফটকে, ও ফটকে, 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 ফটকে তাকাও আমার দিকে তাকাও একবার, তাকাও ফটকে। আমি তাকাতে পারবো না, আমি তাকাতে পারবো না। তাকাও ফটকে, তাকাও, তোমার আমার ভালোবাসার কসম ফটকে, তাকাও তাকাও একবার তাকাও। এখন আমি বুঝতে পারলাম ফটকে ভালোবাসা কাকে বলে, আর আমার ভালোবাসা তোমার ভেতরে কত রয়েছে সেটা আমি এখন বুঝতে পারলাম। আমি আগে বুঝতে পারিনি ফটকে, আমি আগে বুঝতে পারিনি। আমার কষ্ট দেখে তুমি তোমার মনের কথাগুলো সব বলে দিলে ফটকে। আমি এখন বুঝতে পারছি তুমি আমার কত ভালোবাসো। ভালো তো বাসি জান, আমার জীবনের থেকেও তোমাকে বেশি ভালোবাসি জান। তুমি যত অন্যায় করো না কেন, তবুও তো তোমার অন্যায়কে আমি মেনে নিয়ে আমি তোমাকে ভালোবাসতে ইচ্ছা করে গো জান। কথা দিলাম ফটকে আমি তোমার, আর আমি কোনোদিন অন্য পুরুষের সাথে কোনো খারাপ কাজ করবো না, কোনোদিন খারাপ কাজ করবো না। যতদিন বেশি থাকবো ততদিন খালি তোমার হয়েই থাকবো ফটকে, ততদিন তোমার হয়েই থাকবো। আমি কোনোদিন বুঝতে পারিনি যে পৃথিবীতে এমন ভালোবাসা আছে। তোমাকে না দেখলে বুঝতে পারতাম না আজ এই তোমার বুকের ভিতরে কত ভালোবাসা আছে ফটকে। আমি আগে বুঝতে পারিনি ফটকে, আমি আগে বুঝতে পারিনি। কেঁদো না ফটকে, কেঁদো না, আমি সারাটা জীবন তোমার কাছেই থাকবো। আমি আর কোনোদিন কোনো পরপুরুষকে আমার ওইসব জিনিস দেখাবো না, আর কোনোদিন দেখাবো না ফটকে। ফটকে তুমি যতই কাঁদবে তোমার কষ্ট বাড়বে, আর কেঁদো না ফটকে, আর কেঁদো না। আমি আর কখনো কারো হব না, আমি তোমার হয়েই থাকবো, শুধু তোমার হয়েই থাকবো। পিঙ্কি, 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 চুপ করো তুমি, চুপ করো, আর কান্না করো না, দোহাই লাগে, তুমি আর কান্না করো না, আমার কসম লাগে, আমার কসম লাগে, তোমার কান্না দেখলে আমি সহ্য করতে পারছি না, আর কান্না করো না। পিঙ্কি, পিঙ্কি, যেসব মেয়েরা পরপুরুষের সাথে নিজের স্বামী থেকে পরপুরুষের সাথে ঝালিয়ে আসে, তাদের দিকে ভগবানের আসন পর্যন্ত কেঁপে ওঠে পিঙ্কি। তাই বলছি আর কখনোই এই পাপের সাগরে ডুব দিও না পিঙ্কি, আর কখনোই পাপের সাগরে ডুব দিও না পিঙ্কি। তুমি কান্না করো না, তুমি কান্না করো না, আর আমি কখনোই তোমাকে ফাঁকি দিয়ে এই কুকাম্য কাজ করবো না। তুমি আর কান্না করো না ফটকে। ভগবান এই স্বামীর বুকে কত ভালোবাসা রাখে পিঙ্কি, তুমি জানো না, এই ভালোবাসা স্ত্রী আর সন্তানদের জন্য রেখে দেয়, তুমি জানো না পিঙ্কি, তুমি জানো না। আমি আর কখনোই কারণ হব না, আমি তোমার হয়েই থাকবো ফুটো, আমি তোমার হয়েই থাকবো। এসো আমার বুকে এসো পিঙ্কি, পিঙ্কি, কি শান্তি পিঙ্কি।